নাম প্রীতম রায়। আমি আজকে আপনাদের দেখাবো সিএনসি, এটা রবার কোড, এটা কীভাবে চালাতে হয়। এটা হচ্ছে একটা পিস যেটাকে আমি মেশিনে দেবো। এখন এর কাজ চালু হবে, প্রোগ্রাম চালু হবে। তো সবার প্রথমে অফটিতে মারো, প্রোগ্রামটাকে সেভ করো। সে প্রোগ্রামটা আগে থাকতে সেভ হয়ে আছে, আমি মেশিনে দেবার আগে একবার সেভ করা। এবারে এখানে কিবোর্ডে যে কন্ট্রোল প্যানেল আছে এটাকে টিপে ধরে রাখো, আর এখানে মেশিন আছে। প্রোগ্রাম মিন্স ওয়ার্ক লিস্ট, এটাকে ক্লিক করলে মেশিনে চলে আসবে। এবারে মেশিনে আগের যে প্রোগ্রামটা আছে সেটাকে ডিলিট করতে হবে। আগের যে প্রোগ্রামটা চলছিল মেশিন, এটাকে ডিলিট করে দিলাম। এবার এই প্রোগ্রাম, এবার তুমি কটা দেবে, তোমার কোয়ান্টিটি কটা। ধরো আমার কোয়ান্টিটি আমি দেবো 12টা, এই 12টা দিলাম। এটা হচ্ছে স্টার্ট, মেশিন স্টার্ট। এটাকে ক্লিক করলেই একটা ফার্মা তৈরি করাই আছে,